প্লেউরা কি? লাংসের আবরণী পর্দাকে বলা হয় প্লেউরা, ঠিক আছে? লাংসের আবরণী পর্দাকে প্লেউরা বলা হয়। ব্রঙ্কাস কাকে বলা হয়? লাংসের ভিতরে অবস্থিত বায়ু চলাচলের নালীগুলোকে ব্রঙ্কাস বলা হয়। আর অ্যালভিওলাস লাংসের ভিতরে যে বায়ু থলি থাকে সেগুলোকে অ্যালভিওলাস বলা হয়। এইভাবে সংজ্ঞাগুলো আপনারা নিজেরা লিখে নেবেন, ঠিক আছে? এখন দুইটা শব্দ জেনে নেন, একটা হলো হুইজ আর একটা হলো কফ। হুইজ কি, কফ কি? হুইজ হলো হাসি। হাসিটা দেখবেন নাকের ভিতরে একটা কিছু ঢুকেন, দেখবেন হাসি আসবে। গলার ভিতরে যখন এর ভিতরে শ্বাসনলীতে যখন ভাত ঢুকতে ধরে তখন কি হাসি আসে না কাশি আসে? বোঝা গেছে? তাহলে হাসির সংজ্ঞাটা হলো যে রেসপিরেটর আপার রেসপিরেটরি, দেখেন এখান থেকে এই পর্যন্ত হলো আপার রেসপিরেটরি সিস্টেম, আর এখান থেকে এই পর্যন্ত হলো লোয়ার রেসপিরেটরি সিস্টেম, দুই ভাগে ভাগ করা হয়েছে। হাসিটা আসবে হলো আপার রেসপিরেটরি সিস্টেম থেকে, আর কাশিটা আসবে লোয়ার রেসপিরেটরি সিস্টেম থেকে, মনে থাকবে? তাহলে কেউ যদি কাশে তাহলে বুঝবেন সমস্যাটা কোন জায়গায়, নিচে, অর্থাৎ এইদিকে ব্রঙ্কাসে বা ট্রাকিয়াতে বা ল্যারিংসে, ঠিক আছে, অথবা অ্যালভিওলাসে, এইদিকে সমস্যা। আর যদি হাসি দেয় তাহলে বুঝবেন যে ফ্যারিংসে অথবা একদম ল্যারিংসের উপরের অংশ, হ্যাঁ, আর তারপরে হলো নজল ক্যাভিটি, এই জায়গায় কোনো সমস্যা আছে, বুঝলেন না? আর কেউ যদি হাসিও দেয় কাশিও দেয় তখন বুঝবেন সমস্যাটা সমস্ত জায়গা জুড়ে। এইভাবে ডায়াগনোসিসে এই জিনিসগুলো লাগবে। ডায়াগনোসিস মানে কি? ডায়াগনোসিস মানে রোগ নির্ণয়। রোগ নির্ণয় এইভাবে করা হয় আস্তে আস্তে, ঠিক আছে? তাহলে হাসি কি? আপার রেসপিরেটরি সিস্টেম থেকে অপ্রত্যাশিত কোনো বস্তুকে বের করার যে বায়োলজিক্যাল মেকানিজম তার নাম হলো হাসি। শব্দগুলো কি বুঝছেন আমার? দেখেন অপ্রত্যাশিত মানে কি? যেটা এক্সপেক্ট করা হয় না, আশা করা হয় না, অন্য কিছু ঢুকে গেছে অথবা ওখানেই একটা কিছু বাজে জিনিস তৈরি হয়েছে, তাহলে বডি চাবে না সেটাকে রাখার জন্য, সেটা কি করবে? বের করে দেবে। তাহলে ওই বের করে দেওয়ার প্রক্রিয়াই হলো, একটা হলো হাসি আর একটা হলো কাশি, বোঝা যাচ্ছে না? তাহলে হাসি কি লিখে নেন। হাসি হলো হুইজ কি? আপার রেসপিরেটরি ট্র্যাক্ট থেকে হুইজ বা হাসি, হাসি আপার ইউ ডবল পি ই আর, আপার রেসপিরেটরি ট্র্যাক্ট থেকে রেসপিরেটরি সিস্টেমই লেখেন ট্র্যাক্টের বদলে, যেহেতু সিস্টেম অনুযায়ী বলা হয়। আপার রেসপিরেটরি সিস্টেম থেকে অপ্রত্যাশিত কোনো বস্তুকে বের করে দাও। অপ্রত্যাশিত কোনো বস্তুকে বের করে দেওয়ার জৈবিক প্রক্রিয়া বা বায়োলজিক্যাল প্রসেস বা বায়োলজিক্যাল মেকানিজম, যেটাই লেখেন বায়োলজিক্যাল মেকানিজম বললে মেডিকেল ভাষায় অ্যাকসেপ্ট করে, ঠিক আছে? বের করে দেওয়ার বায়োলজিক্যাল মেকানিজমকে, বায়োলজিক্যাল মেকানিজম মানে জৈবিক মেকানিজম, ঠিক আছে? বায়োলজিক্যাল মেকানিজমকে হাসি বা হুইজ বলে। তাহলে হুইজ হলে আমরা কি বুঝবো? যে রোগটা হয়ে গেছে আপার রেসপিরেটরি সিস্টেমে, সেটা ভাইরাসও ঢুকতে পারে, ব্যাকটেরিয়াও বাসা বাঁধতে পারে, বা ধুলিবালি হতে পারে, বোঝা গেছে? আচ্ছা, এবার কাশিটা লেখেন। কফ, COUGH, কফ মানে কাশি। কাশি কাকে বলা হয়? লোয়ার রেসপিরেটরি সিস্টেম থেকে, LOWER, লোয়ার মানে কি? নিচে। লোয়ার রেসপিরেটরি সিস্টেম থেকে অপ্রত্যাশিত লোয়ার রেসপিরেটরি সিস্টেম থেকে অপ্রত্যাশিত কোনো বস্তুকে বের করে দেওয়ার বায়োলজিক্যাল মেকানিজমকে কফ বলে। কফ, COUGH, কফ বা কাশি বলে। হ্যাঁ, দিচ্ছি। ওই যে ওখানে মানে আসলে দইরো মিক্সড। আচ্ছা আচ্ছা, এই সব সংজ্ঞা দুটো যেন
জিজ্ঞেস করলে পরবর্তীতে পারে না, পরবর্তীতে এই ক্লাসটা আমি নেব। কোনটা? কফ সিরাপ গুলো ফার্মেসি দিলে প্রতিদিন 2-4টা কফ সিরাপ বিক্রি হবে, যেখানেই দেন না কেন, কানাচে দেন আর মেইন রোডে দেন। দেখবেন ভালো ভালো ভদ্রলোক, শিক্ষিত ভদ্রলোক আছে, তবে এই আসতেছি কাশির সিরাপ দেন। এখন কাশটা কি ধরনের, প্রোডাক্টিভ কফ না নন প্রোডাক্টিভ কফ, হাসি আসে না কাশি আসে না, সব কিছু মিলে সেই সিরাপটা সিলেকশন করে দেবেন যে এই সিরাপটাই আপনার দরকার। বোঝা গেছে? তাহলে কফের ক্লাস বুঝতে হাসি কি দরকার, কফ সিরাপগুলো বুঝতে কি দরকার, রেসপিরেটরি সিস্টেমটা ভালোভাবে জানা দরকার, হাসি কাকে বলে কাশি কাকে বলে এই জিনিসগুলো জন্য ভালোভাবে জানেন। এরপরে আমরা কফ সিরাপে যাব। ঠিক আছে? নেক্সট ক্লাসে। হ্যাঁ, বের করে দেওয়ার বায়োলজিক্যাল মেকানিজমকে, মেকানিজম হলো যান্ত্রিক কৌশল, যান্ত্রিক কৌশল। এই যে এখান থেকে সরালাম, এটা কি? এটা হলো যান্ত্রিক একটা পদ্ধতি, এটা হলো যান্ত্রিক পদ্ধতি। মেকানিজম, মেকানিক্স মানে মেকানিক্স কি? যন্ত্র। হয়েছে না? আসি, আল্লাহ। আসসালামু আলাইকুম। ভাই ওটা তো মেকানিজম দেখছি।